আমরা একদিন ঠিকই এ শহর ছেড়ে বেরিয়ে পড়ব, পুরনো গ্রামগুলোর কাছে ফিরব না, যাব পৃথিবীর কাছে, যেখানে এক মেষ তার বাটে দুধের নহর নিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের পিপাসার গভীরতায় তাকে ঠিকই চিনে নেব। হাওয়া কতটা কমে গেলে টের পাব নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, গাছের সাথে ছায়ার কত দূরত্ব হলে ছায়াকে সেভাবে অন্য কেউ। আমরা একদিন ঠিকই আবার নিঃশ্বাস নেব, ছায়াকে আবার ঠিকই ফেরাবো গাছের শেকড়ে। আমরা একদিন ঠিকই ধ্বংসস্তূপ শহরের ধুলো দিয়েই বানাবো পাখি, তার আগে আমাদের বের হতে দাও এই নিষ্ঠুর খাঁচা থেকে। খাঁচা ভাঙতে যে ধারালো অস্ত্রের চেয়ে প্রেমকে বেশি লাগে, আমরা একদিন ঠিকই বরফ জমা দেয়ালের পেটে ছুরি বসিয়ে প্রেমের জমাট বাঁধা রক্তকে দেখাবো ভোর অনন্ত সমুদ্রে। যে যেমন, আমরা কি সবাই তার বিপরীত নই? এখন আয়নার ভেতরের জনের প্রতিবিম্বই যেন আয়নার বাইরের জন। আমরা একদিন ঠিকই বেরিয়ে পড়বো এই সব আয়না মহল ছেড়ে, আয়নার সামনের জনের কাছে নয়, যাব আয়না নেই এমন কোন শূন্যতায়, মেষের মতো যেখানে দাঁড়িয়ে আমার না থাকা পিপাসায় ঠিকই তাকে চিনে নেব। বন্দরে বন্দরে থমকে থাকা জাহাজের শান্তির ভেতর মৃত্যুর ইশারা নেই কোনো, আছে শুধু পালিয়ে যাওয়ার গোপন সব পথ, মাছিদের ডানার জন্য যে পথ শ্রেয়। আমরা একদিন ঠিকই সেই সরাইখানা থেকে মাছির মতো নিজেদের পারবো তাড়াতে, ফিরব না আর কোনো পৌরাণিক সমুদ্রে, বরং যাব অদ্ভুত এক জাহাজের পেটে, যেতে যেতে টের পাব আমি সেই সমুদ্র। এতদিন সূর্য লুকিয়েছিল যার হৃদয়।